আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাল্টিপ্লাস টিভির পক্ষ থেকে আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একটা চার্জার ফ্যান, টেবিলে রাখার চার্জার ফ্যান। তো এই ফ্যানটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব, গ্যারান্টি ওয়ারেন্টি এবং দাম সম্পর্কে জানিয়ে দিব। বরাবরের মতো আমাদের সাথে আছে হেল্প করার জন্য রমজান ভাই। তো প্রোডাক্টটা সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিবে। তো চলুন জি, শুরু করি। ধন্যবাদ রাসেল ভাই। এই ফ্যানটা আসলে আমি আপনাদের খুলে দেখাতে পারতেছি না, কারণ এই ফ্যানটা হলো আপনার এখানে সবকিছু খোলাই আছে, আপনাকে সেট করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, তো আপনারা যদি ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান আমরা সেট করে দিতে পারবো দোকান আসলে। আর যদি আপনার বাইরে নিতে চান তো এইভাবে আপনার সেট করতে হবে, শেষ করাটা একবার সহজ ব্যাপার। আচ্ছা, মানে সেটিং করা বলতে কি ভেতরে পার্ট পার্ট খোলা আছে সবকিছু? জি, সব খুশ খোলা আছে। আচ্ছা, তো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু প্যাকেটের ভেতর থেকে ফ্যানটা খুলে দেখানো পসিবল হলো না, কারণ হচ্ছে এটার মধ্যে পাখা এবং এই যে বডি, এগুলা কিন্তু সবগুলা কিন্তু মানে খোলা অবস্থায় আছে। ঠিক আছে, খোলা অবস্থায় আছে, ফিটিং করে দেখাতে হবে, সেই জন্য প্যাকেটের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। তো ফ্যানটা এটাই হবে, কালার কি এরকম আরো আছে? কালার একটা হোয়াইট হবে, এটা যে কেএল 2924 মডেল নাম্বারটা আচ্ছা, মনে এটা রাখবেন। হচ্ছে মডেল নাম্বার KL2924, এটা হচ্ছে হ্যাঁ, মডেল নাম্বার। হ্যাঁ। আর এটা 100% কপার কপার মোটর, মোটর। এবং কপার মোটরগুলো কিন্তু সহজে জ্বলে যায় না, ঠিক আছে, বা পুড়ে যায় না। আর এখানে কি লেখা আছে এগুলা? এটা 14 ইঞ্চি ফ্যান। 14 ইঞ্চি, এটা হচ্ছে ফ্যানের মাপটা লেখা আছে। হুম। তো এই মডেল নাম্বারটা কিন্তু আপনারা বলতে হবে এই ফ্যানটা কিনতে চাইলে আপনারা। তো এটার মধ্যে কালার কয়টা হয়? এটার ভিতরে কালার হবে আপনার দুটো। দুইটা? দুটো কালার। আচ্ছা, কি কি এখন কালার? এটা এই একটা কালার, একটা হোয়াইট কালার। সাদা কালার? সাদা কালার, আমি আপনার কালারটা দেখাই দিই। এই যে দেখেন, আচ্ছা, এইটা একটা কালার। একটা কালার। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। বা এটা এইভাবে দেখাই দিন, এই যে ও, কালার। এই পাশে কালারটা দেওয়া আছে না? আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, আর ওই পাশের যে ফ্যানের কালারটা সেটা আপনারা দেখতেই পেলেন, এইটা একটা কালার। তো এই কালারের, এই দুইটা কালারের আপনারা এই ফ্যানটা, চার্জার ফ্যানটা কিনতে পারবেন আপনারা ডিএন স্টোর থেকে। তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিছু বলে দেন। হ্যাঁ, এটা আমরা 1 বছরের গ্যারান্টি দিচ্ছি। 1 বছরের ভিতরে কোনো সমস্যা আমরা ঠিক করবো, ঠিক হলে নতুন পাবেন। আচ্ছা, 1 বছরের কিন্তু আপনার ওয়ারেন্টি পাচ্ছেন। আর ব্র্যান্ডের নামটা অবশ্যই আরেকবার বলে দেওয়া দরকার। এটা হচ্ছে মিয়াকু মিয়াকো ব্র্যান্ডের। ব্র্যান্ড। হ্যাঁ, মিয়াকু প্রোডাক্টগুলো মোটামুটি অনেক ভালো হয়। আর এটা দুইটা কালার পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আর প্রাইসটা এখন বলে দেন। এটা প্রাইস হবে মাত্র 4050 টাকা। 4050 4050 টাকা। টাকা। তো 4050 টাকা হলে কিন্তু এই টেবিল ফ্যান বা চার্জার ফ্যানটি কিন্তু আপনারা কিনতে পারেন। গরমের দিনে কিন্তু অনেক দরকারি একটি জিনিস। তো যাই হোক, এই ভিডিওটা দেখার পরে অনেকেই হয়তো বা এই প্রোডাক্টটি আপনারা কিনতে চাইবেন। তো সেই জন্য আপনাদেরকে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ডিএন স্টোর, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে এই দোকানটি অবস্থিত। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 3টা নাম্বার দেওয়া আছে, এগুলো হচ্ছে দোকানের মালিক পক্ষের নাম্বার। রকেট বিকাশ করা আছে, টাকা পাঠাতে চাইলে এইসব নাম্বারে আপনারা টাকা পাঠাবেন। এবং বিস্তারিত কথা বলতে চাইলে আপনারা এই নাম্বারগুলোতে কল করে বিস্তারিত এই প্রোডাক্টগুলো সম্পর্কে জেনে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি মাল্টিপ্লাস টিভির পক্ষ থেকে। আমি রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।